بسم الله الرحمن الرحيم আসসালামু আলাইকুম বন্ধুরা, ছাগল পালন করতে হলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। বিশেষ করে নতুনদের জন্য বলছি, এই ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ জিনিস আছে। ছাগল পালন করতে হলে আপনাদের পরজীবী দমন করতে হবে। ছাগলের পরজীবী থেকে বিভিন্ন রকম রোগ আসে। পরজীবী হলো এক ধরনের কৃমি, আর এক ধরনের ছাগলের গায়ে কেঁট, চামড়ার নিচে বিভিন্ন পরজীবীও থাকে। কিন্তু ওই বিভিন্ন ধরনের কৃমি মারতে, কৃমির বংশ নষ্ট করে দেওয়ার জন্য বিভিন্ন রকমের ওষুধ আপনাকে 3 মাস অন্তরে খাইয়ে যেতে হবে। একই রকম ওষুধ খাওয়ালে সমস্ত রকমের কৃমি মরবে না, তাই বিভিন্ন রকমের ওষুধ আপনাকে খাওয়াতে হবে। আপনার পাশে কোনো পশু চিকিৎসকের কাছে জানিয়ে বিভিন্ন কোম্পানির ওষুধ খাওয়াবেন, তবে আপনার ছাগল সুস্থ থাকবে। খেয়াল করে 3 মাস অন্তরে ওষুধটা খাওয়াবেন। আর ছাগল যাতে না ভাইরাস রোগে, ছাগলের মেন রোগ পিপিআর রোগেতে আক্রান্ত না হয়, সে ভ্যাকসিনটাও করতে হবে। তা ভ্যাকসিন আমরা কীরকম করব? কৃমির ওষুধটা আপনি খাইয়ে দিলেন। কৃমির ওষুধ খাওয়াবার পরে আপনাকে 5 দিন লিভার টনিক দিতে হবে। কেন? কৃমির ওষুধ খাওয়াবার পরে লিভার কমজোরি হয়ে যায়, লিভারে এফেক্ট করে, যার কারণে আপনাকে কৃমির ওষুধের পরে লিভার টনিক দিতে হবে। লিভার টনিকের পরে ছাগলকে ক্যালসিয়াম 7 দিন অথবা 10 দিন খাওয়াতে হবে। তা না হলে ছাগল সেই কমজোরি রয়ে যাবে। কেন? ক্যালসিয়ামের মধ্যে বিভিন্ন মিনারেল, মিক্সচার, ভিটামিন এ, ভিটামিন ডি এগুলো আছে, খাওয়াতে হবে। তারপরে আপনি পশু চিকিৎসকের কাছে আলোচনা করবেন পিপিআর ভ্যাকসিন আপনাকে দেওয়ার জন্য, যাতে ছাগলগুলো সুস্থ থাকে। এরপরে আপনি গুডপক্সের ভ্যাকসিন করতে পারেন বছরে একবার। OFMD ভ্যাকসিন করতে পারেন বছরে একবার। আর এই ভিডিওটা দেখে আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দেবেন। আর আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।